কফ, কাশি এগুলো 12 মাসের অসুখ। অনেক মানুষ আছে যাদের গরমে ঘেমেও বুকে কফ বসে যায়। বিশেষত বাচ্চাদের বুকে কফ বসে গেলে তা নিউমোনিয়ায় রূপ নেয়। অনেক ক্ষেত্রে অ্যালার্জি, অ্যাজমা, শুষ্ক আবহাওয়া ও ধূমপানের কারণেও কাশি হয়। কাশি হলে হুট করে অ্যান্টিবায়োটিক খাওয়া উচিত নয়। আবার অনেক সময় কফ সিরাপে কাশি সারে না এবং এইসব কফ সিরাপের অনেক পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। চিকিৎসকের কাছে যাওয়ার আগে ঘরোয়া ভেষজ ঔষধ দিয়ে কাশি সারানোর চেষ্টা করে দেখতে পারেন। আজ 7টি উপাদানে কফ কাশি ভালো করার একটি রেমেডি বানিয়ে দেখাবো। রেমেডিটি খুবই কার্যকর। আমি নিজেই এই রেমেডি থেকে ভালো ফল পেয়েছি। হ্যালো ভিউয়ার্স, ওয়েলকাম টু মাই চ্যানেল ফ্যামিলি লিমিটেড। পরিবার এবং স্বাস্থ্য বিষয়ক যে কোনো নতুন তথ্য সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। প্রথমে একটি পাত্রে 250 মিলি বিশুদ্ধ পানি নিয়ে নিচ্ছি। এখানে আগে থেকে পরিষ্কার করে রাখা 2টি তেজপাতা ছিঁড়ে দেব। দিচ্ছি 1 চা চামচ দারুচিনির গুঁড়ো। দারুচিনিটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখে শুকিয়ে গুঁড়ো করে রেখে দিয়েছি। এই দারুচিনির গুঁড়ো 1 চা চামচ দিতে হবে। দিচ্ছি 4টি গোলমরিচ গুঁড়ো। 4টি গোলমরিচ গুঁড়ো করে দিয়ে দিলাম। 2টো লবঙ্গ দিচ্ছি। খেয়াল রাখবেন লবঙ্গের ফুলগুলো যেন থাকে। ফুল ছাড়া লবঙ্গে উপকার নেই বললেই চলে। এবার এটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন এটা কম আঁচে ঢেকে ফোটাতে হবে যতক্ষণ পর্যন্ত না পানিটা অর্ধেক হয়ে যায়। খেয়াল রাখবেন আঁচটা যেন কম থাকে, না হলে সব ভেষজের গুণাগুণ ঠিকভাবে বের হবে না। পানিটা ফুটছে কিন্তু এখন পর্যন্ত অর্ধেক হয়নি, তাই আমি আবারও ঢেকে দিচ্ছি। এবারে পানিটা একদম অর্ধেক হয়ে এসেছে। এখন আঁচটা বন্ধ করে দিতে হবে। একটা গ্লাসে ছাঁকনি বসিয়ে নিয়েছি। মশলা থেকে পানিটা ছেঁকে নিলাম। একটা লেবু কেটে নিয়েছি। এখানে লাগবে 1 চা চামচ লেবুর রস। দিচ্ছি 1 চা চামচ খাঁটি মধু। মধু বাজারে অনেক রকম আছে, খেয়াল রাখবেন যেন মধুটা খাঁটি হয়। মেশাবো আপেল সিডার ভিনেগার। আপেল সিডার ভিনেগার বাড়িতেও তৈরি করে নিতে পারবেন অথবা বাজার থেকে আপেল সিডার ভিনেগার মাদারটা কিনে নেবেন, যেন 5% অ্যাসিড থাকে। এবারে 1 চা চামচ আপেল সিডার ভিনেগার মিশিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নিতে হবে। কুসুম কুসুম গরম অবস্থায় এই রেমেডিটি সকালে নাস্তা করার আধা ঘন্টা পরে এবং রাতে ঘুমাতে যাওয়ার আগে এই রেমেডিটি কুসুম কুসুম গরম অবস্থায় পান করুন। শিশুদের ক্ষেত্রেও এই রেমেডিটি ব্যবহার করা যাবে, তবে 2 থেকে 5 বছর পর্যন্ত শিশুদের ক্ষেত্রে আপেল সিডার ভিনেগার 1/2 চামচ করে ব্যবহার করুন। ভালো ফল পেতে কাশি যতদিন না সারে ততদিন পর্যন্ত সেবন চালিয়ে যান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন, কেননা এই ধরনের সমস্যায় হয়তো অনেকেই ভুগছেন। ধন্যবাদ, ভালো থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।